ভিউয়ার্স, যারা ম্যাকআউটের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিও। তো যারা ম্যাকআউটের পরীক্ষা দেবে 2021 সালে ম্যাকআউট আর্টসেম যে এক্সাম, তো এমসিকিউ এর কিছু সাজেশনস কিন্তু আছে এবং সেটা কিন্তু একটু অ্যাপসের মাধ্যমে সেই সাজেশনটা দেওয়া হচ্ছে। তো তোমাদেরকে আজকে আমি সেই অ্যাপসটা নিয়ে বিস্তারিত বলবো এবং মাইক্রোফোনের যে প্রবলেম, সার্ভার রুম বা কন্ট্রোল রুম থেকে কি ওরা আমাদের পরীক্ষা দেওয়ার সময় যে সাউন্ড সেটা কি শুনতে পাবে, সেই তথ্য নিয়ে আজকে এই ভিডিও। তো চলো ভিডিওটি পজ না করে তোমরা শেষ অবধি দেখো এবং যে সাজেশনের যে অ্যাপসটা তোমাদেরকে যেটা নিয়ে বলবো, তো সেই অ্যাপসটা কীভাবে কাজ করছে তো সেইটা বলবো। তো তোমাদেরকে প্রথমেই যে সাজেশন সেটা তোমাদেরকে একটু দেখাই। তো আমাদেরকে প্রথমেই প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে, এরুডিটনস পেপার ফ্রি ম্যাকআউট সিইউ এক্সাম সলিউশন। ঠিক আছে, তো এটা কিন্তু ম্যাকআউট আর কলকাতা ইউনিভার্সিটির জন্য স্পেশাল তৈরি করা হয়েছে অ্যাপ। তো দেখতেই পাচ্ছ এই অ্যাপসটা বর্তমানে একটি হাই রেটিং অ্যাপস। এই অ্যাপসটা কিন্তু অনেকেই ব্যবহার করছে। তো এবার কীভাবে চালু করতে হবে সেটা তোমাদেরকে একটু দেখাই। তো অ্যাপসটা যখনই আমরা ওপেন করব, তো ওপেন করার পরে রাখো আমাদেরকে সেট সেমিস্টার করতে হবে। তো একটুখানি প্রসেসিং হতে টাইম লাগবে। এখান থেকে আমরা যদি থ্রি ডটে ক্লিক করি, ওখান থেকে আমাদের একটু সাইন ইন করতে বলবে। আমরা গুগল দিয়ে সাইন ইন করতেও পারি কিংবা নাও করতে পারি। তো এরপর আমরা চলে যাব যে ম্যাকআউট বলে যেটা থাকবে, দেখো লোগোটা এখানে দেখাচ্ছে মৌলানা আবাদ কেদে, ওটার উপর ট্যাব করব। তো ট্যাব করলে কি হবে না, তার পরবর্তী সময় আমাদেরকে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে তোমাদের কোর্সগুলো দেখাবে। তো তোমরা যে স্ট্রিম সেটা চয়েস করবে। তো ধরো আমার বিটেক ফার্স্ট ইয়ার, ঠিক আছে, তো আমি ওখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমাদেরকে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দুটো দেখাবে। তো আমি ফার্স্ট সেমিস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ আর ইয়ার ওয়াইজ দুই ধরনের দুটো শো করবে। তো আমি চ্যাপ্টার ওয়াইজ দেখতে চাই। তো চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন সিলেক্ট করার পরে যে চারটে চ্যাপ্টার যেটা হচ্ছে তার ফলে ক্লিক করতে হবে। তো আমি একটা যে কোনো সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোশ্চেন শো করছে। তো কোশ্চেনটা যখনই আমরা কোশ্চেনের উপর ক্লিক করব, ধরো 1 নম্বর কোশ্চেন, আমি এই কোশ্চেনটার উপরে ক্লিক করলাম, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ তখন আবার তার অ্যান্সারটা কিন্তু দেখাচ্ছে। এরকম করে এখানে কিন্তু প্রচুর কোশ্চেন্স দেওয়া আছে। আর তোমাদেরকে যেটা মাইক্রোফোনের ব্যাপারটা যেটা বলছি, মাইক্রোফোন কিন্তু হচ্ছে না কিছু, ওরা ওখান থেকে কিছু শুনছে না। মাইক্রোফোন অফ করে রাখলেও কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের মাইক্রোফোন অফ করে রেখেও যদি স্ক্যানিং করো, যখন তোমাদের পরীক্ষার সময় যে স্ক্যানটা করতে বলছো ওয়েব ক্যাম এবং মাইক্রোফোন ক্যাম, মাইক্রোফোনটা আমরা কিন্তু ব্লক করেও দেখেছি আর অ্যালাউ করেও দেখেছি। অ্যালাউ করলেও নিয়ে নিচ্ছে, ব্লক করলেও নিয়ে নিচ্ছে, সুতরাং মাইক্রোফোনের কোনো ব্যাপার নেই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবে। এখানে প্রতিনিয়ত স্টুডেন্টদের জন্য ভিডিও আপলোড করো। থ্যাংক ইউ।